Welcome to my class. Hope you are doing well by the grace of Allah. How your evaluation exam is close to do. I hope you are getting preparation for the exam. In my previous class, I have discussed about narration. Today, I will discuss about a new topic, and it is an important topic for you, that is transformation of sentences. Dear student, before going to the main part, first of all, we have to know what is transformation of sentences. Look at the screen, you will find the definition of transformation of sentences. I will read out it, that the transformation of sentences considered in changing a sentence from one form to another form without changing any change of meaning. For example, man is mortal, we can write it, man is not immortal. That means you can transform the sentences, we can change the sentences, with changing the formation of sentences, not the meaning of the sentences. Amra to Banglate bole tomader jodi ektu subidha hoy, transformation of sentence e amra bakkyo ke ekta roop theke arekta roope poriborton korte pari, kintu bakker orther kono poriborton korte parbo na. Nicher screen e dekhte parcho tumra, man is mortal, manush moronshil. Dekho eta transform hoyeche, man is not immortal, manush omorna, tahole manush moronshil theke gelo. Then now, dear students, we can change, transform, but we can transform the sentences in various ways. But today we learn about how to transform, how to change assertive sentence into interrogative sentence. Dear students, before going to the change, we should know some important things. That is, we have to know the what is assertive sentence, what is interrogative sentence, what is the structure of assertive sentence, and what is the structure of interrogative sentence. In the screen, I have written that assertive sentence declares or describes something. With the assertive sentence, we declare or we describe, we express something. But in interrogative sentence, we ask a question. Then you have to follow the structure. The assertive sentence start with subject, auxiliary verb, main verb, then extension of object. But in interrogative sentence, we find that auxiliary verbs replaced before the subject. Auxiliary verb, subject, main verb, object. But one thing is, remember that we have to put a sign of interrogation at the end of the sentence if the sentence is interrogative. Dekho tomader arekta jinish ami ekhane dekho, amar assertive sentence shurute amader ekta subject thakbe, সেটা অক্সিলারি ভার্ব থাকতে পারে প্লাস মেইন ভার্ব, অথবা অক্সিলারি ভার্ব আমার নাও থাকতে পারে, শুধু মেইন ভার্ব থাকতে পারে, তারপর আমি অবজেক্ট বা এক্সটেনশন স্টার লিখব। আর ইন কেস অফ ইন্টারোগেটিভ সেন্টেন্স উই হ্যাভ টু পুট অক্সিলারি ভার্ব বিফোর দ্য সাবজেক্ট। তাহলে এই থিং আমাদের ক্লিয়ার হয়ে গেল যে অক্সিলারি ভার্ব যদি সাবজেক্টের আগে নিয়ে আসি তাহলে ওই বাক্যটা প্রশ্নবোধ বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। কিন্তু তোমার একটা জিনিস খুবই মনে রাখতে হবে যে অক্সিলারি ভার্বে যখন আমরা ইন্টারোগেটিভ করব, এই অক্সিলারি ভার্ব যখন সাবজেক্টের আগে নিয়ে আসব, তখন বাক্যের শেষে আমাদেরকে একটা ইন্টারোগেটিভ চিহ্ন দিতে হবে। দেন দেয়ার আর টু টাইপস অফ অ্যাসার্টিভ সেন্টেন্স, দে আর অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ। আমাদের যা আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সটা দুই ধরনের হতে পারে। এটা অ্যাফার্মেটিভ, দ্যাট মিন্স হাবোধক হতে পারে, নেগেটিভ নাবোধক বাক্য হতে পারে। আমরা এই দুই ধরনের বাক্যকেই ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমাদেরকে রূপান্তর করতে হবে। উই দেখো, আমরা আগেই বলেছিলাম যে আমাদের ইন্টারোগেটিভ করতে হলে অক্সিলারি ভার্বগুলো প্রয়োজন। তাই আমি নিচে কিছু অক্সিলারি ভার্ব তোমাদের সুবিধার্থে দিয়ে দেওয়া আছে। এই অক্সিলারি ভার্বগুলো সাবজেক্টের আগে নিয়েই আমাদেরকে কী করতে হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হবে। উই অলসো নো সাম ইম্পর্টেন্ট থিংস, দ্যাট ইফ উই ডু নট ফাইন্ড এনি নেগেটিভ ওয়ার্ড ইন এ অ্যাসার্টিভ সেন্টেন্স, উই হ্যাভ টু ইউজ এ নেগেটিভ ওয়ার্ড, দ্যাট মিন্স নট ইন দ্য সেন্টেন্সেস। যদি আগে বলেছিলাম, আরেকটা জিনিস তোমার এই জিনিসটা মনে রাখবা যে আমার সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্সটা যদি হাবোধক হয়, সেটাকে আমাকে যখন ইন্টারোগেটিভ করতে হবে তখন সেটাকে আমাকে নাবোধক ইন্টারোগেটিভ করতে হবে, দ্যাট মিন্স নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। আর যদি বাক্যটা নেগেটিভ হয় তাহলে আমাকে করতে হবে হাবোধক, মানে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। লুক অ্যাট দ্য এক্সাম্পল, দ্যাট হি ইজ এ গুড বয়, হিয়ার উই ফাইন অক্সিলারি ভার্ব ইজ, ইজকে আমরা
সাবজেক্টের আগে দিয়ে দিলাম আর বাক্যটা হাবদক ছিল সেজন্য আমরা একটা নট আনছি আর নটের সংক্ষিপ্ত ফর্ম দ্যাট মিন্স কন্ট্রাকশন ফর্ম যদি আমরা ব্যবহার করি সেটা আমাদের জন্য সুবিধা হয় বাক্যতে দেখো তাহলে ইজ নট হি এ গুড বয় দেন কামস টু দ্য মেইন পয়েন্ট রুল নাম্বার ওয়ান উইথ অক্সিলারি ভার্ব ইফ উই ফাইন্ড এনি অক্সিলারি ভার্ব ইন দ্য সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্সেস দ্যাট দ্যাট কেস উই চেঞ্জ ইট দ্য ফলোয়িং ওয়ে তো তোমাদের আগেই বলেছিলাম যদি আমরা অক্সিলারি ভার্ব পেয়ে যাই বাক্যের মধ্যে সেই অক্সিলারি ভার্বটাই সাবজেক্টের পূর্বে চলে আসে তাহলে খেয়াল করো দেখো এখানে সুইমিং ইজ এ গুড এক্সারসাইজ ছিল ইজটাকে আমরা সাবজেক্টের আগে দিয়েছি এবং আরেকটা জিনিস বলেছিলাম যে বাক্য যদি হাবদক হয় তাহলে নাবদক করতে হবে সেটা নাবদক করেছি এবং বাক্যের শেষে দেখো সাইন অফ ইন্টারোগেশন আমাদের দেওয়া আছে দেন কামস দ্য নেক্সট রুল দ্যাট ইজ উইদাউট অক্সিলারি ভার্ব ইফ ইউ ডু নট ফাইন্ড এনি অক্সিলারি ভার্ব হোয়াট উইল বি হ্যাপেন দ্যাট কেস That case, you have to know that you already learned about tense in the formation of tense in simple present tense and simple past tense, we do not find any auxiliary verb. In that case, we have to collect auxiliary verb, do, does, and did. If the sentence is simple present tense, or simple past tense, we have to collect auxiliary verb do or did. Then খেয়াল করো তোমরা একটু দেখো দে প্লে ক্রিকেট এখানে আমাদের কোনো অক্সিলারি ভার্ব নাই এখানে আমাদের এই যে প্লেটা হলো আমাদের এখানে মেইন ভার্ব তাহলে এই মেইন ভার্বটা যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে আমরা নিয়ে আসছি দেখো ডু তার হাবদক বাক্য সেই জন্য আবদক করলাম তারপরে বাদ বাকি যা অংশ আছে একটু খেয়াল করে দেখা একই হয়ে গেছে অ্যান্ড দেন দ্য সেকেন্ড এক্সাম্পল একটু খেয়াল করো তোমরা হি ওয়েন্ট টু মার্কেট আমরা এখানে এই যে ওয়েন্ট এটা পাস্ট ফর্মে আছে ভার্বের তাহলে আমরা বলেছিলাম ভার্বের যদি পাস্ট ফর্মে থাকে তাহলে আমাকে অক্সিলারি ভার্ব আনতে হবে ডিড আর হাবদক বাক্য সেজন্য নাবদক করে দিলাম বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেছে কিন্তু একটা জিনিস একটু তোমাদের খেয়াল করতে হবে যে আমরা যখন অক্সিলারি ভার্ব হিসাবে ডু ডাজ অ্যান্ড ডিড ব্যবহার করব তখন মেইন ভার্বটা কিন্তু বেস ফর্ম হয়ে যাবে দ্যাট মিন্স প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে আমাদের এই জিনিসটা তোমাদের খেয়াল করতে হবে নেক্সট কাম টু দ্য থার্ড রুল ইফ উই ফাইন্ড ইন অ্যাসার্টিভ সেন্টেন্স দ্য ওয়ার্ড নেভার ইট উইল চেঞ্জ ইন টু এভার রেস্ট অফ দ্য রুলস রিমেন আনচেঞ্জড দ্যাট মিন্স রিমেন্স অ্যাজ ইউজুয়াল ফলো দ্য এক্সাম্পল আই নেভার টেক টি তাহলে আই নেভার টেক টি টেকটা দেখো বারবের প্রেজেন্ট ফর্মে আছে সেজন্য আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসলাম ডু আর নেভারকে আমরা করে দিলাম এভার বাকি শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আর তোমাদের কিছু মনে রাখতে হবে যে এই কিছু নেগেটিভ ওয়ার্ড যে নট থাকলেই আমার নেগেটিভ হবে এরকম না কিছু ওয়ার্ড আছে যে শব্দগুলো বাক্যের মধ্যে থাকলেই এই ওয়ার্ডগুলো বাক্যের মধ্যে থাকলেই বাক্যটা নেগেটিভ হয়ে যায় যেমন হতে পারে নেভার নাথিং নো হ্যাঁ নো হোয়ার ইত্যাদি তাহলে এই জিনিসগুলো একটু খেয়াল করবো আমরা দেন কাম টু দ্য রুল নাম্বার ফোর ইফ উই ফাইন্ড নো উই হ্যাভ টু চেঞ্জ ইট এনি হি হ্যাজ নো ফ্রেন্ড তাহলে আমরা অক্সিলারি নিয়ে আসলাম হ্যাজ সাবজেক্ট বসাই দিলাম হি নো এর পরিবর্তে বসাই দিলাম আমরা এনি রুল নাম্বার ফাইভ ইফ উই ফাইন্ড বা ইফ ইউ সি ইন অ্যাসার্টিভ সেন্টেন্স নাথিং ইট মাস্ট হ্যাভ টু চেঞ্জ ইন্টু এনিথিং খেয়াল করো আই হ্যাভ নাথিং টু ডু তাহলে আমাদের ওই যে অক্সিলারি ভার্ব সাবজেক্ট আগে নিতে হবে হ্যাভ আই নাথিংকে জাস্ট এনিথিং করে দিলাম দেন কামস টু দ্য রুল নাম্বার সিক্স ইফ উই ফাইন্ড নাথিং বাট ইন এ সেন্টেন্স ইট উইল চেঞ্জ ইন্টু এনিথিং বাট অর হোয়াট ইফ উই ফাইন্ড আমি আবারও বলছি গেল কোনো বাক্যেতে যদি তোমরা নাথিং বাট পেয়ে যাও তাহলে সেটাকে করতে দিতে হবে আমার এনিথিং একটু আগে দেখেছো আমরা যে আমরা করেছিলাম যে নাথিং ছিল তাকে এনিথিং করেছি শুধু বাটটা সাথে আসছে আমরা বাটটা দিয়ে দিব অথবা এটাকে একটু ডাব্লিউএস কোশ্চেন এনেও আমরা করতে পারি সেটা হলো হোয়াট একটু এক্সাম্পলটা খেয়াল করো তোমরা হি গ্যাভ মি নাথিং বাট এ পেন তাহলে দেখো নাথিং বাট আছে আমরা বসাই দিলাম এনিথিং বাট আর এটা একটু খেয়াল করো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই মেইন ভার্ব আছে পাস্ট ফর্মে সেই জন্য আমরা নিয়েছি ডিড আর বাদ বাকি প্রশ্নবোধক চিহ্ন আর যদি হট দিয়ে করতে চাও তাহলে একটু খেয়াল রাখতে হবে বাক্যের শুরুতে তোমাকে আনতে হবে হট এখন একটু খেয়াল করো এই ডাব্লিউএস কোশ্চেন দেওয়ার পরও কিন্তু আমার অক্সিলারি ভার্ব লাগলেই তাহলে ডিডের ওই যে হোয়াটটা নিয়ে আসবো হোয়াট ডিড হি তখন ওই যে আগের মতনই গিভ হয়ে যাবে মি বাটে পেন চলে শুধু হোয়াটটাকে আমাকে অতিরিক্ত আনতে হবে তখন ওই যে এনিথিং এনিথিংটা চলে যাবে যখন হ্যাড হোয়াট ব্যবহার করবো তখন এনিথিংটা আমাদের চলে যাবে দেন কাম টু দ্য মোস্ট ইম্পর্টেন্ট রুলস অ্যান্ড
বেশিরভাগ পরীক্ষাতে তোমরা দেখবা তোমাদের এই রুলসের আলোকে একটা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন এসে পড়ে। 8-19 সব ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে। এটা একটা ইম্পর্টেন্ট রুল। ইফ উই চেঞ্জ অ্যাসার্টিভ সেন্টেন্স ইন্টু ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইফ উই ফাইন্ড দ্য সেন্টেন্সেস এভরিবডি, এভরি ওয়ান, অল, ইট চেঞ্জ ইন্টু, ইট উইল বি চেঞ্জ ইন্টু হু ডাজন্ট অর হু ডিডন্ট। ইফ দ্য টেন্স ইজ প্রেজেন্ট ফ্রম, দেন উই ইউজ হু ডাজন্ট। ইফ দ্য টেন্স ইজ পাস্ট ফ্রম, উই উইল ইউজ হু ডিডন্ট। খেয়াল করে একটা উদাহরণ দেখলে তোমরা বুঝতে পারবে। এভরিবডি লাভস হার চাইল্ড, দেখো এভরিবডি দ্বারা আমার এখানে বাক্যটা শুরু হয়েছে। তাহলে এভরিবডির পরিবর্তে আমরা এখন ব্যবহার করবো, এখন দেখো বার প্রেজেন্ট ফর্মে আছে, এস আছে, এই জন্য আমরা ব্যবহার করবো হু ডাজন্ট। তারপরে এখন একটু খেয়াল করবা, এই লাভের এসটা যখন হু ডাজন্ট নেগেটিভ হয়ে গেল, তখন এই ডাজের সাথে ডু এর সাথে আসলে চলে আসে, তখন ভার্বের বেস ফর্ম হয়ে যাবে হু ডাজ নট লাভ হার চাইল্ড। অ্যাজ ইউজুয়াল আমাদেরকে সেই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তোমরা সবসময় খেয়াল রাখবা তোমাদের বাদবাকি যত সব কাজই তুমি করে ফেললা, কিন্তু যদি বাক্যের শেষে এই সাইন অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্নটা তুমি না দাও, তাহলে তোমার বাক্যটা কিন্তু কাটা যাবে। দেন কামস টু দ্য রুল নাম্বার এইট, কাম টু দ্য রুল নাম্বার এইট, দ্যাট ইজ এভরি ওয়ান প্লাস নাউন। আমরা আগের সেন্টেন্সটাতে দেখেছিলাম এভরিবডি, এভরি ওয়ান, অল, আর এখানে দেখো এভরি বা অলের পরে যদি তুমি একটা নাউন পেয়ে যাও, সরাসরি কোনো নাউন, যেটা হতে পারে ম্যান, প্যাট্রিয়ট, মাদার ইত্যাদি ইত্যাদি, তাহলে আমাকে একটু চেঞ্জ করতে হবে। এই শুধু এই এভরির পরিবর্তে আমাকে ব্যবহার করতে হবে ইজ দেয়ার এনি, দেন যে নাউনটা থাকবে সেই নাউনটা আমাকে ব্যবহার করতে হবে। আর যেহেতু বাক্যটা হাবোধক থাকবে, তাই আমাকে কিন্তু আবার ওই যে নাবোধক করার জন্য হু ডাজ নটকে আবার নিয়ে আসতে হবে। একটু খেয়াল করো, এভরিবডি ওয়ান্টস টু বি হ্যাপি, তাহলে এভরির জন্য আমরা ব্যবহার করলাম ইজ দেয়ার এনি। ওই যে ম্যান ছিল সেই জন্য ম্যান দিয়েলাম, যদি বডি থাকতো বডি দিতাম, যদি ম্যান ছাড়া প্যাট্রিয়ট থাকতো প্যাট্রিয়ট ব্যবহার করতে পারতাম। ওই যে নেগেটিভ করার জন্য আমাকে আবার হু ডাজ নট ব্যবহার করতে হলো, তাহার পরে বার থেকে আমার বাকি অংশ নিয়ে আসলাম। আশা করি তোমরা বুঝতে পারতেছো। একটু খেয়াল করো, বি অ্যাটেন্টিভ যদি হও তাহলে বুঝতে পারবা। দেন কামস টু দ্য রুল নাম্বার নাইন, ইফ উই ফাইন্ড ইন দ্য সেন্টেন্স নো বডি, নান, নো ওয়ান, অথবা ইফ উই ইফ দ্য সেন্টেন্স স্টার্ট উইথ দ্য সাবজেক্ট নো বডি, নান, নো ওয়ান, তাহলে আমি শুধু হু দার হু ব্যবহার করেও করতে পারবো। এখন একটু খেয়াল করো, নো বডি বিলিভস এ লায়ার, তাহলে কী হলো, নো বডি পেলাম আমরা, তাহলে নো বডির জন্য আমরা ব্যবহার করবো কী বলেছিলাম, হু ব্যবহার করবো। দেখো নো বডির পরিবর্তে হু বসিয়ে দিয়েছি, আর এখানে ভার্ব যা ছিল তাই থেকে যাবে। এখন তোমরা একটু খেয়াল করো, নো বডিটা নেগেটিভ, সেই জন্য এটা হাবোধক হয়েছে, এই জন্য আমাকে আর ওই যে নেগেটিভ করার জন্য ডু নট বা ডাজ নট ব্যবহার করতে হয়নি। আবার খেয়াল করো, এখানে দেখো ভার্বের সাথে যখন আমরা ডু নট বা ডাজ নট ব্যবহার করেছিলাম, তখন ভার্ব মেইন ভার্ব থেকে প্রেজেন্ট ফর্ম করে দিয়েছি, আর এখানে যেহেতু আমরা ডাজ নট আনতে পারিনি বা ডাজ নট আমাদের ব্যবহার করতে হয়নি, তাই ভার্বের সাথে এস কিন্তু আমার থেকেই গেছে। একটু খেয়াল করো, এই বাক্যটাকে আমরা একটু ভিন্নভাবে করতে পারি। যে ভিন্নভাবে কি, আমরা দেখেছিলাম যে কোনো বাক্যে যদি নেগেটিভ নো থাকে তাহলে সেটাকে আমরা এনি করে দিতে পারি, তাহলে অক্সিলারি ভার্ব নিয়ে আমাকে করতে হবে। তাহলে দেখো ভার্বের সাথে বিলিভস আছে, বিলিভসের সাথে বিলিভসের জন্য আমরা ভার্ব অক্সিলারি ভার্ব নিব ডাজ, তখন নোটাকে এনি করে দিতে হবে। তাহলে ডাজ এনি বডি, খেয়াল করে একটু, এই নোয়ের নো, তাহলে আমরা অক্সিলারি ভার্ব নিব, বিলিভস ভার্বের সাথে এস আছে প্রেজেন্ট ফর্মে, তার জন্য সেজন্য আমরা নিব ডাজ, আর নোকে তখন আমরা এনি করে নিতে পারবো, ডাজ এনি বডি, তাহলে হাবোধক ছিল নাবোধক হয়ে গেল। এখন একটু খেয়াল করো, এখন কিন্তু ওই বিলিভের সাথে আর এস আমরা ব্যবহার করতে পারবো না, কারণ ভার্ব থেকে প্রেজেন্ট ফর্ম। আমরা আগেই বলেছি যদি অক্সিলারি ভার্ব ডু ডাজ ডিড আসে, তাহলে মেইন ভার্বটা বেস ফর্ম হয়ে যাবে, তখন আবার বিলিভ এ লায়ার আমাদের হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। একটু খেয়াল করে, একটু ভালো করে যদি ভিডিওটা দেখো তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। দেন কাম টু দ্য নেক্সট রুল, নেক্সট নাম্বার টেন, অ্যান্ড ইট ইজ দ্য লাস্ট রুল অফ দিস ক্লাস। ইফ ইট ইজ এ সাম এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি বলতে পারো বা একটু ব্যতিক্রমী, এক্সেপশনাল রুলস ইট ইজ, ইট ডাজ নট ম্যাটার। ইফ উই ফাইন ইট ডাজ নট ম্যাটার ইন দ্য সেন্টেন্স, বা ইফ উই ইফ দ্য সেন্টেন্স স্টার্ট উইথ ইট ডাজ নট ম্যাটার, উই হ্যাভ টু চেঞ্জ ইট ইন্টু হোয়াট দো। এখন খেলো, একটু খেয়াল করো, ইট ডাজ নট ম্যাটার, তাহলে বাক্যের যেই ধরনটা চলছে ইট ডাজ নট ম্যাটার, এটা কোনো ব্যাপার না, তারপরে তুমি যে কাজ করতে চাচ্ছ সে কাজটা করা তোমার জন্য ব্যাপার হচ্ছে না, তাহলে এটা যদি আমরা পরিবর্তন করবো বলছি হোয়াট দো, কী হতো যদি, মানে এটা কোনো ব্যাপার না, দ্যাট মিনস কী হইতো না হইলে, এইট মিনস। একটু খেয়াল করো, একটু এক্সাম্পলের দিকে, ইট ডাজ নট ম্যাটার ইফ ইউ ফেল ইন দ্য এক্সাম, তাহলে এটা কোনো ব্যাপার না তুমি যদি পরীক্ষা ফেল করো,
তাহলে এটাকে আমরা পরিবর্তন করব এই যে ইট ডাজ নট ম্যাটার পুরোটার জন্য আমাকে নিয়ে আসতে হবে হোয়াট ডু হোয়াট মানে কি হতো ইফ ইউ ফেল ইন দ্য এক্সাম যদি তুমি পরীক্ষায় ফেল করতে কি হতো এটা তোমার জন্য কোনো ব্যাপার না এরকম বোঝাতে পারছি তাহলে এই হলো আমাদের অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করার মূল ফর্মুলাগুলো তোমরা কিছু কিছু ব্যতিক্রম ফর্মুলা পাবে তোমরা যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো জিনিসগুলো বেশি বেশি এক্সারসাইজ করো তাহলে আমাদের জন্য এই তোমাদের জন্য এবং আমরা যারা প্র্যাকটিস করি তাদের জন্য জিনিসটা সহজ হয়ে যাবে আমি আশা করি তোমরা সামনে পরীক্ষা ইউর এক্সামিনেশান ইজ নোকিং অ্যাট ইউর অ্যাট দ্য ডোর সো প্রিপেয়ার ইউর সেলফ পারফেক্টলি অ্যান্ড স্টে হোম স্টে সেফ অ্যালার্ট টুডে অ্যালাইভ টুমোরো থ্যাংক ইউ ভেরি মাচ টু জয়েন আওয়ার ক্লাস